ভালোবাসা সব কিছু বদলে দিতে পারে। মানচিত্র, ইতিহাস, দিন কিংবা রাত, জন অরণ্য, নিস্তরঙ্গ নদী, সনাতন আকাশের রং এবং কবরের শান্তি। তবে কথা হচ্ছে, তেমন প্রেমিক কই? কোথায় সেই বাঁশিওয়ালা যার বিস্ফোরক বাঁশির সুরে হঠাৎ একটা শান্ত জনপদ, নিস্তরঙ্গ নদী, অরণ্য পর্বত সুনামির মতোই উল্টে পাল্টে যাবে, কবরের শান্তি ভেঙে কোটি কণ্ঠে সংক্রমিত হবে অবিনাশী একটি উচ্চারণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। লোকটি প্রেমিক বটে, প্রেমিক এবং বিপ্লবী, স্পার্টাকাসের মতো, প্রমেথিউসের মতো, ভূমিপুত্র দিব্যকের মতো, রবীন্দ্রনাথের মতো। তিনি গায়ক ছিলেন, তার সুরের মূর্ছনায় উন্মাতাল হয়ে উঠত টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং উসলে পড়ত বঙ্গোপসাগরে আর ১৩০০ নদীর জল। তিনি কবি, তার কবিতার প্রতিটি পঙ্ক্তি শুনে মৃতেরা জেগে উঠত। মেঘহীন আকাশের হঠাৎ বর্ষণে মরা গাঙে বয়ে যেত ভীষণ প্লাবন। শিল্পী ছিলেন তিনি, একটি মানচিত্র এঁকে তিনি নাম দিয়েছিলেন স্বাধীনতা। আর বিশাল সেই ক্যানভাসে তিনিই প্রথম দিনবদলের স্বপ্ন এঁকে দিয়েছিলেন। অদ্ভুত প্রেমিক ছিলেন তিনি, যার বিশাল হৃদয় জুড়ে ভালোবাসা ছাড়া আর কোনো সম্পদ ছিল না, না ছিল কোনো অস্ত্রশস্ত্র, না কোনো বৃত্ত ব্যসাত, না কোনো মায়াবী চেরাগ কিংবা অতীন্দ্রিয় দৈবশক্তি অথবা প্রত্যাদেশ। একেবারে সাদামাটা মাঠের মানুষ, রাখাল রাজা, লালনের মতো মরমিয়া, অথচ চেয়ে ঘুয়ে বেড়ার মতো সাহসী, যিনি ভালোবাসার জন্য অকাতরে জীবন বিলিয়ে দিতে পেরেছিলেন। ভালোবাসা সব কিছু বদলে দিতে পারে, ভালোবাসার জাদুকর ছিলেন তিনি, ছিলেন স্বপ্নের ফেরিওয়ালা। তার জাদুকরি ভালোবাসা বদলে দিয়েছিল স্বদেশকে। আমরা স্বপ্ন দেখতে এবং ভালোবাসতে শিখেছিলাম তাঁরই কাছে। তার ভালোবাসা আমাদের যুথবদ্ধ করেছিল, প্রাণিত করেছিল যুদ্ধ জয়ে জীবন দিতে। আমাদের সম্মিলিত ভালোবাসার ফসল বাংলাদেশের স্বাধীনতা। আর এই স্বাধীনতার রূপকার এক বেহিশেপি প্রেমিকের নাম শেখ মুজিবুর রহমান।